সবাইকে উষ্ণ অভ্যর্থনা ডে 2 এর ফার্স্ট আওয়ারের ভিডিওতে। দিস ইজ রাজীব, ইউ আর ওয়াচিং ইউটিউব চ্যানেল বার্ডস উইথ বাইক। আজকে আমি গতকাল রাত্রে আসছিলাম, রাত 9টার সময় এসে পানি দিয়েছি। আর আজকে পানি খাবার দুটোই দিব, বাট গতকাল রাত্রে 9টার সময় এসে দিয়েছি, তো সেজন্য আজকে আমি একটু লেট করে দিব। এখন বাজে কত 7টা 6 বাজে। আসছি বেশ কিছু সময়, জাস্ট ওয়েট করতেছি, এবং আমি এখনও দেখিনি কী অবস্থা বাচ্চাগুলোর। আপনাদের সাথে নিয়েই দেখবো যে ফার্স্ট ওয়ারে তাদের কী অবস্থা রয়েছে। ভিতরে একটা স্মেল হয়ে গেছে। বাচ্চাগুলো সবই সুস্থ আছে, সবাই এই যে দৌড়াদৌড়ি করতেছে, খেলাধুলো করতেছে। আচ্ছা, বাচ্চাগুলোর ওয়েট দিব। বাচ্চা ওয়েটটা কতটুকু আসে। সুইচটা অন করে নিই মেশিনের। 0 হয়ে গেছে। 70 গ্রাম, মানে আজকে ডে 2 এ না 80 গ্রাম হয়ে গেছে। 80। চারটা দিব, দেখি চারটা। নাম্বার 1, নাম্বার 2, এটা 70, এটা 70, এটাও 70। গতকালকে ওয়েট দিয়েছিলাম সবগুলাই আছে না 50 আসছিল, আজকে 70 চলে আসছে। একটা আসছিল 60 আর বাকিগুলা 50 আসছিল। আর আজকে কিন্তু এর ভিতরে একটা স্মেল হয়ে গেছে দরজাটা, মানে কালকে রাতে 9টার সময় এসে আমি এটা অফ করে দিয়েছি দরজাতে, লাস্টে যখন সেকেন্ড আওয়ারের কাজ করছি। আর এখন ফার্স্ট আওয়ারেই এসে দরজা খুললাম, সেজন্য একটু ব্যাড স্মেল দিচ্ছে। দরজাটা খুলে রাখছি, কিছু সময়ের মধ্যে ওই ভিতরের গন্ধটা বের হয়ে গেলে একটা মানে যে দুর্গন্ধ, এর যে ন্যাচারাল যে গন্ধটা, এই গন্ধটা থাকবে না। আর এখানে অনেক বড় জায়গা, তো প্রশস্ত জায়গায় রাখার কারণে ও ধরনের কোনো ব্যাড স্মেল যেটা হয় না। আর এই লিটারটা দেখেন, এই আমি যে পেপারটা দিয়েছিলাম আমার 0 ডেজের ভিডিওতে আমি বলছিলাম যে পেপারটা চেঞ্জ করে দিতে হবে, নাহলে এই পেপারের ওপরেই আমাকে নতুন পেপার দিতে হবে। আর একটা আছে যে আমার ভিতরে যে তুষটা রয়েছে, তুষটা বের হয়ে যাবে, ওপরের পেপারটা টোটালটা আমার বাইরে ফেলে দিতে হবে। কিন্তু বেডটা নষ্ট হয়ে গেছে। আমার মুরগিগুলো এখনও খুবই সুস্থ আছে এবং প্রাণও চঞ্চল, এরা খেলাধুলা করতেছে। কিন্তু এই বেডের কারণেই, বেডটা আপনি যত নিট অ্যান্ড ক্লিন রাখবেন, এই বাচ্চাগুলো ঠিক এভাবেই খেলাধুলা করবে। আপনি অ্যাকচুয়ালি মানে এটাই চিন্তা করেন যে আপনি খাবার দিচ্ছেন, পানি দিচ্ছেন, যদি কোনো মানুষকে আর কি 5 স্টার হোটেলে রাখা হয়, খাবার টাবার খুব ভালো খাবার খাচ্ছে, কিন্তু যদি বাথরুমে থাকে তাহলে তো আসলে সে ভালো থাকবে না। বাথরুমে কি একটা মানুষের থাকা সম্ভব? এদেরও ঠিক এমন, এরা এখানেই খাবার দাবার খাচ্ছে এবং এখানেই থাকতেছে, কিন্তু এদের বেডটা সব থেকে সুন্দর থাকতে হবে সব সময়। আপনি বেড যত নিট অ্যান্ড ক্লিন রাখতে পারবেন এবং শুকনো রাখতে পারবেন, এদের মানে গ্রোথটা ঠিক তত দ্রুত আসবে। এবং আমার মানে অভিজ্ঞতা থেকে যেটা বলে, সেটা কোনো রকমেই এদের রোগবালাই হওয়ার সম্ভাবনা 0। একটা ইনফরমেশন আমি স্কিপ করে গেছি, এটা 0 ডেজে আপনাদের সাথে শেয়ার করা উচিত ছিল। 0 ডেজে আমি বাচ্চাগুলার ডেলিভারি নিয়েছিলাম। ডেলিভারি নেওয়ার পরে এখানে আমার রুমে ব্রিডিং হাউসে দেওয়ার সময় আমি দেখি যে একটা মুরগি মারা গেছে, একটা বাচ্চা, জাস্ট একটা বাচ্চা মারা গিয়েছে। আর এখনও পর্যন্ত মর্টালিটি নাই। আজকে টু ডে টু এর ফার্স্ট আওয়ারে কাজ করতেছে, এখনও পর্যন্ত নাই। আমি যেদিনই মানে এটা ডেলিভারি নেওয়ার আগে কার্টুনের ভিতরেই আমি এটা বাচ্চাটা মারা পাইছি, তাছাড়া এখনও পর্যন্ত একটা বাচ্চা মারা যায়নি।
গতকাল রাতে দ্যাটস মিন আমি ডে ওয়ানের সেকেন্ড আওয়ারে আমি 20 লিটার পানি দিয়েছিলাম গতকাল রাত্রে, বাট গতকাল রাত্রে সব পানিগুলাই খেয়ে ফেলেছে। আমরা যে পাত্রগুলো দিছিলাম দেখেন প্রায় সব পানি খেয়ে ফেলেছে। এইখানে ছোট ছোট পাত্রে না এগুলা, হ্যাঁ প্রায় সব খেয়ে ফেলেছে। কিন্তু শুধু একটা পাত্র রয়েছে, যে বড় যে পাত্রটা দিছিলাম এই পাত্রে কিছু পানি রয়ে গেছে। আর এখন আমি 25 লিটার পানি দেবো, 25 লিটার পানি দেবো। 25 লিটার পানির সাথে কি গতকাল রাত্রে যে ওষুধগুলো দিছিলাম সেই সেম ওষুধগুলো অ্যাপ্লাই করব। ইমোলাইট রয়েছে, ফ্লুমোকুইন রয়েছে, রেনামক্স রয়েছে, সাথে একটা ওষুধ অ্যাড করব, সেটা হলো ক্যালপ্লেক্স। এটা একটা ভিটামিন, ক্যালসিয়াম, ফসফরাস এবং ভিটামিন D3, এটা অ্যাড করব। দেখেন পানি আমি একটু পানি টান করে দিয়েছি, মানে এখানে এসে পানির পাত্রগুলা তুলে নেওয়ার পরে প্রায় আধা ঘন্টার মতো পরে পানি দিচ্ছি। পানির খাওয়ার জন্য দেখেন কী অবস্থা, ওইটাতে দেখেন। ডে 2 এর ফার্স্ট আওয়ারের অ্যাক্টিভিটি শেষ। আমি যে কোনো একটা নির্দিষ্ট সময় আসবে, এসে জাস্ট আপনার লিটারের ওপরে যে পেপারটা রয়েছে পেপারটা আমি চেঞ্জ করে দিয়ে দেবো। পেপারটা চেঞ্জ করে দিলে মোটামুটি আবার আগের মতো পজিশনে ফিরে আসবে। তাছাড়া কেমন কোনো কাজ নাই। ফার্স্ট আওয়ারের অ্যাক্টিভিটি এগুলোই ছিল। দেখা হবে সেকেন্ড আওয়ারে। পেপার চেঞ্জ করে দিয়েছি, পেপারের উপরে আবার নতুন করে আরেকটা পেপার দিয়েছি। নতুন বেড পেয়ে তারা খুব খুশি, দৌড়াদৌড়ি করতেছে, খেলা করতেছে।